আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। বন্ধুরা, আজকে আপনার সাথে একটা ইলিশ মাছের তরকারির রেসিপি শেয়ার করতাম চাইতেছি। চলুন কত সহজভাবে তরকারিটা রান্না করা যায় সেটাই আপনার সাথে শেয়ার করি। এই যে 1 কেজি ওজনের একটা ইলিশ মাছ লয়েলছি আজকে রান্ধনের লাগিয়া। মাছটারে প্রথম কলের তলে ফালাইয়া 2 হাত দিয়া আইসলাগুলারে ভালোভাবে পানির মাধ্যমে উড়াই আলছি, গুসা গুসা উড়াইয়া একটু দইয়া নিছি, এর লাগি এরকম এবড়ো থেবড়ো হইয়া রয়েছে। এবার মাছটারে দাও দিয়া কাইটিয়া টুকরা টুকরা কইরা কিভাবে রানবাম আপনারা এইটা দেখাইয়া দিই। ইলিশ মাছটা রান্ধনের লেগে কড়াই বয়া দিছি, চুলা জ্বালানো, আর দিয়া দিছি সরিষার তেল 3 টেবিল চামচের মতো। আর এখন দিয়া দেম পেঁয়াজ ফলা 3-4টা পেঁয়াজ পইলা লইছি, এটি দেলায়াম দেশি পেঁয়াজ। এর উপরে লবণ দেলায়াম, দিয়া বাদামি করতাম না, একটু নরম কইরা পেঁয়াজটারে বাজ্যা লইয়াম। গুঁড়া মশলা দিবাম দেখে এখন একটু পানি দিলাম, পরিমাণ মতো সামান্য একটু পানি দেম যাতে গুঁড়া মশলাটা দেওয়ার সময় ফুইরা না যায়। এরপরে দিলাম হলদির গুঁড়া আধা চামচ, মরিচের গুঁড়া আধা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চামচেরও একটু কম দেব। এর সাথে দিলাম একটু জিরার গুঁড়া দিয়ে আধা চামচের অর্ধেকটা। এখন 2-3 মিনিটের লাগে মশলাটারে ডাইকে ভালোভাবে কষাইয়া লইয়াম। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এই মশলার উপরেই আমি দিয়াম, কষানো মশলার উপরে একে একে সব মাছ দিয়াম। আমি 6টা টুকরা দিছি আর 2টা ডিম দিছি, 2টাই ডিম হইছি। এটি দিয়ে আরো 4-5 মিনিট ডাইকা কষাইয়া লইয়াম। ইলিশ মাছ বেশি কষান লাগে না। উল্টায়া পাল্টায়া 5-6 মিনিট কষাইয়া পরে কখন কি ঝুল দিতেছি সেইটাও আপনারা দেখাইয়া দেব। এই যে 3 মিনিট পরে আইছি, দেখুন ডাকনাটা উঠাইছি, একটা ফিট উল্টাইয়া দিতাছি, একটা ফিট হয়ে গেছে। এখন একে একে সবডি মাছের ফিসেই আমি উল্টাইয়া দিয়াম, উল্টাইয়া আবার 2-3 মিনিটের লাগে আর একটু কষাইয়া লইয়াম। এই যে ডাকনাটা তুইলা লইতাছি, দেখুন আমার মাছটা পুরা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু পরিমাণ মতো ঝুল দিয়া দেব। আমি আমার পরিমাণ মতো দিতাছি, আপনারা ঝুল কম খাইলে কম দিবেন, বেশি খাইলে বেশি দিবেন। দেখুন 3-4 মিনিট পরে জালটা বাড়াইয়া দিয়া ঢাকনা দিয়া ভালো কইরা ফাঁক তুইলা লইছি। এইবার আমি দিয়া দেম কিছু কাঁচামরিচ, মাঝখান দিয়া ফাইরা লইছি, এই ফাড়া কাঁচামরিচটি এই মাছের তরকারি দিয়া দেন। দেখুন আমার তরকারিটা অনেকটা হইয়া গেছে, তেলও উপরে দা বাইসে উঠতেছে। এর মধ্যে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়া দেব। ধনিয়া পাতা কুচি করে লইছি, এটি দিয়া আর মিনিট 2-1 মতো আমি ডাইকা রাখবাম, চুলার আঁচটা একটু কমায় দিয়া। দেখুন তরকারিটা আমি একদম বাড়ির মধ্যে বাইরে নামায়া লই আইছি। আমার তরকারির কালার দেখে আপনারা কোন সাধারণ মশলা দিয়া রান্দা এই তরকারি কেমন হইছে। আমার এই তরকারির রেসিপি আপনার কাছে যদি একটু ভালো লাগিয়া থাকে বন্ধুরা, তাহলে এখনও যারা সাবস্ক্রাইব করছেন না তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা লাইক দেন না তারা অবশ্যই একটা করে লাইক দিবেন, কমেন্টস করবেন। আমি যদি কোনো ভুল ভ্রান্তি কইরা থাকি অবশ্যই আপনারা কমেন্টসের উত্তর দেন।